আসসালামু আলাইকুম বন্ধুরা, রিয়েলমি 9i যে স্মার্টফোনটি 17,000 টাকার আশেপাশে কিছুদিন আগেই আমাদের দেশে লঞ্চ হয়েছিল, সেই রিয়েলমি 9i স্মার্টফোনটি নতুন একটি 5G ভার্সন মার্কেটে চলে এসেছে। রিয়েলমি তাদের এই নতুন স্মার্টফোনটির নাম রেখেছে রিয়েলমি 9i 5G। বন্ধুরা, আজকে এই স্মার্টফোনটিকে আনবক্স করব, দেখব বক্সের মধ্যে কি কি আছে আর স্মার্টফোনটিতে রিয়েলমি নতুন কি কি ফিচার দিয়েছে, ফোনটি কাদের জন্য ভালো হবে, এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। বন্ধুরা চলুন প্রথমে দেখা যাক ফোনটির বক্সে কি কি দেওয়া হয়েছে। বরাবরের মতোই হলুদ কালারের একটি বক্সটি খুলে প্রথমে পেয়ে যাচ্ছে কিছু ডকুমেন্টেশন, একটি সিম ইজেক্টর টুল এবং একটি ক্লিয়ার কেস। বন্ধুরা এরপর থাকছে আমাদের কাঙ্ক্ষিত স্মার্টফোনটি পাশে রেখে দেখি বক্সে আর কি কি দিয়েছে রিয়েলমি। এরপর বক্সটির মধ্যে রয়েছে 18 ওয়াটের একটি ফাস্ট চার্জার এবং একটি USB Type-C কেবল। তো বন্ধুরা এই ছিল ফোনটির বক্স কন্টেন্ট। চলুন কথা বলা যাক ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। স্মার্টফোনটি আপনারা সোলফুল ব্লু, রকিং ব্ল্যাক এবং গোল্ড এই তিনটি কালারে অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রথমত এটার ক্যামেরা বাম্পের ডিজাইন খুবই ইউনিক লেগেছে আমার কাছে। ক্যামেরা বাম্পের ডিজাইনের সাথে রিয়েলমি 9 সিরিজের স্মার্টফোনগুলোর সাথে অবশ্যই মিল রয়েছে, তবে কিছুটা পরিবর্তন করা হয়েছে এখানে, যা দেখতে অনেক ইউনিক লাগছে। বন্ধুরা ফোনটির ব্যাক এবং ফ্রেম দুই জায়গাতেই পলিকার্বনেট প্লাস্টিক ব্যবহার করা হয়েছে এবং সাথে গ্লসি ফিনিশিং করা হয়েছে। সম্পূর্ণ ব্যাক প্যানেলই কিছুটা স্যান্ড টাইপের ডিজাইন করা হয়েছে, যা আমার কাছে অতটা ভালো লাগেনি। স্মার্টফোনের ব্যাক প্যানেলটি গ্লসি হওয়ার কারণে একটু রাফ ইউজ করলে অনেক স্ক্র্যাচ ও আঙুলের ছাপ পড়ে যায়। এই বিষয়টি থেকে বাঁচতে চাইলে আপনাকে অবশ্যই একটা কভার ব্যবহার করতে হবে, তবে স্মার্টফোনটি হাতে নিয়ে অনেক সলিড একটা ফিল পাওয়া যায়। স্মার্টফোনটির ডিজাইন অনেক বেশি ভালো না হলেও বিল্ড কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। ইন হ্যান্ড ফিল নিয়ে বললে ফোনটির ওয়েট 187 গ্রাম এবং ফোনটির থিকনেস 8.1 মিলিমিটার। ফোনটি ইন হ্যান্ড ফিলের দিক থেকে যথেষ্ট ভালো। ফোনটি ছোট বড় সব হাতেই অনেক সুন্দর মানিয়ে নিতে পারবে। পোর্টস অ্যান্ড বাটনস নিয়ে বললে ফোনটির ডান পাশে রয়েছে পাওয়ার বাটন এবং বামে রয়েছে ভলিউম রকার এবং সিম কার্ড ট্রে। স্মার্টফোনটির নিচের দিকে রয়েছে Type-C চার্জিং পোর্ট, 3.5mm হেডফোন জ্যাক, প্রাইমারি মাইক্রোফোন এবং স্পিকার গ্রিল। আর এই স্মার্টফোনটিতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে, অর্থাৎ পাওয়ার বাটনটাই ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসেবে কাজ করবে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের পজিশন ঠিকঠাক ছিল, খুব সহজে আঙুল পৌঁছাতে পারে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের পাশাপাশি স্মার্টফোনটির ফেস আনলকও যথেষ্ট ভালো ছিল। বন্ধুরা ফোনটিতে সিম কার্ড ট্রে রয়েছে, আপনি সেখানে দুটি নানো সিম কার্ড এবং একটি মাইক্রো SD কার্ড ব্যবহার করতে পারবেন। রিয়েলমি 9i 5G ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে 6.6 ইঞ্চির 90Hz একটি IPS LCD ডিসপ্লেটি 1080p ফুল HD+ রেজুলেশন ও HDR10 সাপোর্টেড। ফোনটির স্ক্রিন টু বডি রেশিও 85.0%, ডিসপ্লেটি PPI ডেন্সিটি 400 ও ডিসপ্লেটির টিপিক্যাল ব্রাইটনেস 400 নেটস। আর এই স্মার্টফোনটির ডিসপ্লেটি প্রোটেকশনের জন্য ব্যবহার করা হয়েছে পান্ডা গ্লাস। বন্ধুরা 90Hz রিফ্রেশ রেটের পাশাপাশি ফোনটিতে 240Hz টাচ স্যাম্পলিং রেট রয়েছে। ফোনটিতে 240Hz টাচ স্যাম্পলিং রেট থাকার কারণে গেমিং এবং নর্মাল ইউজের সময় আলাদা একটা স্মুথনেস ফিল করতে পারবেন। বন্ধুরা আমার মতে এই স্মার্টফোনটিতে সেলফি ক্যামেরা কাটআউটটি অটো ড্রপ না দিয়ে পাঞ্চল দেওয়া উচিত ছিল। এই যুগে এসে আসলে এগুলো নচ ডিসপ্লে দেখতে ভালো লাগে না, তবে আউটডোর ডিসপ্লেটির ব্রাইটনেস যথেষ্ট ভালো ছিল, একদম ডিরেক্ট সানলাইটেও ডিসপ্লেটি খুব সহজে ভিজিবল ছিল। স্পেসিফিকেশনস নিয়ে বললে চিপসেট হিসেবে ফোনটিতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের Dimensity 8105 5G চিপসেট। এটি 6 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি অক্টোকর চিপসেট, সাথে জিপিসিও থাকছে Mali G57 MC2। বন্ধুরা স্মার্টফোনটির দুটি ভেরিয়েন্ট লঞ্চ করা হয়েছে, যা 4GB RAM 64GB ইন্টারনাল স্টোরেজ এবং 6GB RAM 128GB ইন্টারনাল স্টোরেজ। আর এই ফোনটিতে LPDDR4X RAM ব্যবহার করা হয়েছে এবং স্টোরেজ টাইপ দেওয়া হয়েছে UFS 2.2। তো সব কিছু মিলিয়ে মোটামুটি অনেক ভালো পারফরমেন্স পাওয়া গিয়েছে ফোনটি থেকে। স্মার্টফোনটির র্যাম ম্যানেজমেন্টও খুব ভালো ছিল, আর এই ফোনটিতে 3GB পর্যন্ত ভার্চুয়াল র্যাম আপগ্রেড করার সুবিধাও রয়েছে। রিয়েলমি 9i 5G ফোনটিতে রয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা যার অ্যাপারচার f1.8। এছাড়াও ফোনটিতে রয়েছে 2 মেগাপিক্সেলের দুটি আনস্পেসিফাইড ক্যামেরা। এই স্মার্টফোনের মেইন ক্যামেরা সেন্সরের পিকচার কোয়ালিটি মোটামুটি ভালো ছিল, কিছু ক্যামেরা স্যাম্পল দেওয়া হলো দেখলেই বুঝতে পারবেন। আর সেলফি ক্যামেরা হিসেবে ফোনটিতে 8 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে যার অ্যাপারচার f2.0। ক্যামেরা ফিচার হিসেবে নাইট মোড রয়েছে, বিউটি মোড, পোর্ট্রেট মোড এবং রিয়েলমির বাকি সব ক্যামেরা ফিচারই রয়েছে ফোনটিতে। ফোনটির রিয়ার ক্যামেরাতে সর্বোচ্চ 1080p 30fps পর্যন্ত ভিডিও রেকর্ডিং করা যাবে, আর সেলফি ক্যামেরাতে সর্বোচ্চ 1080p 30fps পর্যন্ত ভিডিও রেকর্ডিং করার সুবিধা রয়েছে। ব্যাটারি হিসেবে ফোনটিতে 5000 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে। ফোনটির 5000 mAh এর ব্যাটারিকে চার্জ করার জন্য ফোনটির বক্সে দেওয়া হয়েছে 18 ওয়াটের একটি ফাস্ট চার্জার। ফোনটির বক্সে যে চার্জার দেওয়া হয়েছে 18 ওয়াটের চার্জার দিয়ে স্মার্টফোনটি ফুল চার্জ করতে সময় লাগে প্রায় 2 ঘন্টা 50 মিনিটের মতো। নর্মাল ইউজে স্মার্টফোনটি থেকে প্রায় 1.5 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়া গিয়েছে, আর একদম হেভি ইউজ করলে স্মার্টফোনটি থেকে প্রায় 7 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। বন্ধুরা Dimensity 18 5G চিপসেটটি অন্তত বেঞ্চমার্কে 3,95,000-এর মতো স্কোর করেছে। পাবজিতে স্মুথ গ্রাফিক্সে 40 FPS খেলতে পারবেন, আর হাইয়েস্ট গ্রাফিক্স HD পর্যন্ত সাপোর্ট করে। গ্রাফিক্স HDতে রাখলে 30 FPS খেলা যাবে। আর পাবজির পাশাপাশি বাকি গেমগুলোর ক্ষেত্রে মোটামুটি ভালো পারফরমেন্স পাওয়া যায় ফোনটি থেকে। অপারেটিং সিস্টেম নিয়ে বললে আউট অফ দ্য বক্স ফোনটিতে Android 12 পাওয়া যাবে, আর সাথে থাকছে রিয়েলমির লেটেস্ট Realme UI 3.0। ফোনটির কানেক্টিভিটি নিয়ে বললে 5G সাপোর্টেড স্মার্টফোন এটি, এছাড়াও ব্লুটুথ 5.2 এবং ডুয়েল ব্যান্ড ওয়াইফাই রয়েছে এই ফোনটিতে। সেন্সর নিয়ে বললে অ্যাক্সেলেরোমিটার, প্রক্সিমিটি ও কম্পাস সেন্সর পাওয়া যায় ফোনটিতে।
মাল্টিমিডিয়ার ক্ষেত্রে বন্ধুরা আইপিএস ডিসপ্লে হলে ফোনটির ভিউইং এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল। এছাড়াও ডিসপ্লেটির কালার ডিটেইলিং এবং স্যাচুরেশনও খুব ভালো ছিল। আর স্মার্টফোনটির স্পিকারের কোয়ালিটি মোটামুটি ভালো ছিল, যদিও এখানে বটম ফায়ারিং সিঙ্গেল মোনো স্পিকার দেওয়া হয়েছে। তো এখন ওভারঅল ফোন নিয়ে বললে স্মার্টফোনটি 464GB ভেরিয়েন্টের ইন্ডিয়াতে বর্তমান প্রায় 16,999 রুপি, যা বাংলাদেশের টাকায় প্রায় 20,000 টাকার মতো। আমাদের দেশে স্মার্টফোনটি আসলে 22,000 টাকার আশেপাশে হবে। এই প্রাইস হিসাব করে চিন্তা করলে ওভারঅল ভালো একটি স্মার্টফোন। যারা এই প্রাইসে 5G ফোন কিনতে চায় তাদের জন্য ভালো হবে। তবে স্মার্টফোনটি অনেক জায়গায় কস্ট কাটিং করা হয়েছে, যেমন মেইন ক্যামেরা সেন্সরের পাশাপাশি একটা আলট্রাওয়াইড সেন্সর দেওয়া উচিত ছিল রিয়েলমির, বাট দিয়েছে দুটি 2 মেগাপিক্সেলের সেন্সর, যেটা তেমন কাজের কোনো কিছু না। তো যারা নর্মাল ইউজের জন্য এই প্রাইসে ভালো একটি 5G স্মার্টফোন কিনতে যান তাদের জন্য ভালো একটি ডিল হতে পারে। তো বন্ধুরা, আজকে Realme 9i 5G পর্যন্তই। আপনারা যদি 15 থেকে 20,000 টাকার মধ্যে সেরা 5টি গেমিং স্মার্টফোন সম্পর্কে জানতে চান তাহলে লেফট সাইডে ভিডিওটি দেখুন, আর 3 থেকে 4,000 টাকার মধ্যে সেরা 5টি স্মার্টফোন সম্পর্কে জানতে রাইট সাইডে ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ ও সুন্দর একটি জীবন গড়ার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ।